হাই এভরিওয়ান। আজ আমি আপনাদেরকে আমার অনেক স্পেশাল রেসিপি শেয়ার করব এবং সেটা হলো ইমিউন বুস্টার ন্যাচারাল টি। এই চাটা কাশি, গলা ব্যথা, ঠান্ডা কিংবা অ্যাজমা জাতীয় কোনো সমস্যা থাকলে অনেক উপকার করে এবং ফ্লুটা যেন সহজে না হয় তার জন্য সাহায্য করে। এই চাটা তৈরি করতে কিন্তু এক্সট্রা কোনো পয়সা খরচ করতে হয় না। এই উপকরণগুলো সচরাচর সবার বাসায় থাকে। আমার চ্যানেলের মধ্যে কিন্তু আরেকটি ইমিউন বুস্টার রেসিপি আছে, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। যদি কোনো ফ্লু জাতীয় সমস্যা ফিল করেন তাহলে বেশি করে পুষ্টিকর জাতীয় খাবার খাওয়ার অভ্যাস করেন, যেমন সবুজ শাকসবজি, ফল এবং চাটাও তৈরি করে খান। এই বুস্টার চাটা কিন্তু শুধু ফ্লুর জন্যই কাজ করে না, আরও অনেক হেলথ বেনিফিটও কিন্তু আছে। তাহলে দেখে নিন প্রথমে আমি কিভাবে শুরু করে নিচ্ছি। আমি এখানে ইউজ করছি 4 কাপ পানি। পানিটাকে আমি ভালো করে সিদ্ধ করতে দিয়ে দিব এবং আমি আরও ইউজ করছি 1/4 চামচ হলুদের পাউডার। হলুদের মধ্যে কিন্তু অনেক শক্তিশালী ন্যাচারাল অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি অক্সিজেন্ট প্রপার্টিস আছে। নাকের ভিতরটা ড্রাই যেন না হয় এবং কফটা বের করতে সাহায্য করে। যেহেতু পানিটা সিদ্ধ হচ্ছে, আমি আদা এবং রসুনটাকে গ্রেট করে নিচ্ছি। আপনারা যদি আরও স্ট্রং ফ্লেভার খেতে চান তাহলে অন্য সব উপকরণগুলো গুঁড়া করে নিয়ে নিতে পারেন এবং প্রত্যেকটা উপকরণ আপনারা যে পরিমাণ খেতে পছন্দ আপনারা টেস্ট অনুযায়ী ইউজ করিয়েন। এইবার পানিটা ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। চুলার আঁচটাকে আমি অল্প আঁচে রেখে দিব। দিয়ে দিচ্ছি আমি একটি কমলার বাকলা। কমলার বাকলা ইমিউনিটিকে উন্নতি করতে সাহায্য করে এবং ভাইরাসটাকে কিল করার জন্য চেষ্টা করে। দিয়ে দিচ্ছি 1/4 চামচ জিরা। ফ্লু থেকে যখন সারা শরীর প্রচণ্ড ব্যথা করে, জিরাটা আরাম দিতে সাহায্য করে। আরও দিয়ে দিচ্ছি আমি দারচিনি। সিনেমনের মধ্যে কিন্তু শুধু অনেক মজার ফ্লেভারে হয় না, বরং কোনো ধরনের ইনফেকশন হলে সেটাও ভালো করতে সাহায্য করে। আমি আরও দিয়ে দিচ্ছি লং। লংটা সাহায্য করে গলার ব্যথাটা ভালো করতে এবং ড্রাই কফটা বের হতে। আরও দিয়ে দিচ্ছি এলাচ। এলাচ সাহায্য করে কোনো ধরনের কফ এবং কোল্ড থাকলে সেটাকে প্রিভেন্ট করে। দিয়ে দিচ্ছি আমি কালো মরিচ। কালো মরিচ আরাম করতে সাহায্য করে যখন কোনো কফ এবং কোল্ড হয়। এখন দিয়ে দিচ্ছি আদা। আদা সাহায্য করে কোনো ইনফেকশন হলে সেটা যেন বেড়ে না যায় এবং নাকের ভিতরটা যেন বন্ধ না থাকে। দিয়ে দিব আমি রসুন। রসুনে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টিজ। সর্বশেষে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। সাহায্য করে শ্বাসকষ্ট জাতীয় কোনো ধরনের সমস্যা থাকলে, যেমন অ্যাজমা এবং কফের জন্য অনেক উপকার। এখন একটি ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দিব অল্প আছে। 10 মিনিট হয়ে গিয়েছে। আমি এখন চুলাটাকে অফ করে দিচ্ছি। অনেক অসাধারণ একটি ফ্লেভার বের হচ্ছে। আমি এখন এটাকে ছেঁকে নিব। আমি অপেক্ষা করব একটু ওয়ার্ম হওয়ার জন্য, কারণ আমার বাচ্চাটাও এই ড্রিঙ্কসটা খেতে অনেক পছন্দ। আপনাদেরকে আমি আরও বলিয়ে দিচ্ছি, আমি এবং আমার ফ্যামিলি কিন্তু ডাক্তার না, আমরা জাস্ট শেয়ার করছি, অনেক উপকৃত হয়েছি তাই। এবং আমি আমার সকালটাকে সবসময় এই চাটা খেয়ে থাকি, যেমন কফি, ক্রিম এবং সুগার কখনো আমি খাই না, এটাই খেয়ে থাকি তাই। নিয়ে নিচ্ছি একটি কাপের মধ্যে। দিয়ে দিব আমি এখন পরিমাণ মতো লেবুর জুস। লেবুর জুসটা চেষ্টা করে গলার মধ্যে কোনো ধরনের ব্যথা থাকলে সেটা ভালো করার জন্য। আরও আমি দিয়ে দেব 1 চামচ মধু। মধুর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল কম্পাউন্ডস এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটাকে ইমিউনিটিকে বুস্ট করে এবং কফটা ভালো হতে সাহায্য করে। আমি ইউজুয়ালি এই চাটা তৈরি করে 1-2 দিন নর্মাল ফ্রিজে রেখে দিই। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে নিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। থ্যাঙ্কস ফর ওয়াচিং।